হ্যালো, আমার নাম কৌশলা। আজ রাত্রে যে একটি স্বপ্ন দেখছি, যে স্বপ্ন আমি সরোবরে চান করতে যাচ্ছি, কিন্তু আজ আমি সরোবরে চান করতে যাব এমনি যেতে ভালো লাগছে না। এখানে মনের আনন্দে সে গাড়ি তালে তালে দিঘি শুভে কাছে পৌঁছেই যাব। ও মাটির কলসন তোমায় নিয়ে যাব সরোবরে। ও মাটির কলসন তোমায় নিয়ে যাব সরোবরে। দেশের মাটি লো না ভালো, নারী ফর্সা পুরুষ কালো। দেশের মাটি লো না ভালো, নারী ফর্সা পুরুষ কালো। পুরুষ সারা নারীর কি সমান রে। মাটির কলসা তোমায় নিয়ে যাব সরোবরে। দালান কটা পাকা বাড়ি, হাতে পড়েছে রেশমি চুড়ি। দালান কটা পাকা বাড়ি, হাতে পড়েছে রেশমি চুড়ি। চুরি ছাড়া হাতের কি সমান রে। মাটির কলসা তোমায় নিয়ে যাব সরোবরে। এই তো আজ আমি গানে তালে তালে ডিগি শুয়ে কাছে পৌঁছে গেছি। আরে না, আজ আমি বেশি বেলুম না, এখন আমি ডিগি শুয়ে চান করবো।
না রে না, আমার সুন্দর কলসে জল বুঝে আমাকে যে তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে। এই তো আজ আমার সুন্দর কলসে জল হয়ে গেছে। আরে না, আমি যে তাড়াতাড়ি বাড়ি ফিরে যাই, তাহলে আমার সাথে আমাকে বোকা দিবি। এই তো চলে এসেছি সরোবরের তীরে, হয়তো অপূর্ব সুন্দরী আমার জন্য অপেক্ষা করে রয়েছে সেই সরোবরের তীরে। বাবা বাবা বাবা, যাকে দেখেছিলাম আমার ঘুমের ঘরে সেই তো অপূর্ব সুন্দরী, কিন্তু এই কি হয়ে গেল গো? তার সঙ্গে যে প্রথমে দেখাই কেমন যেন হয়ে গেছে। যেই করে হোক অপূর্ব সুন্দরীর সঙ্গে আমায় দুটো কথা বলতেই হবে। মনামা পাগল হইল রে, আর স্বপ্ন দেখিয়া ধৈর্য নাহি ধরি প্রাণী সুন্দরী দেখিয়া আমি পাগল হইলাম রে। তোমার রূপ দেখে পাগল হয়েছি কোকিলারি বিলাস। আর শয়তান, আরে কাকের লোসা দেখে লাগিল প্রিয়া। চল শয়তান। আরে রূপ দেখে পাগল হয়েছি খঙ্কিরাহারি বিলাস। আরে ভরা কলসার জল দেখে লাগিল প্রিয়া। দাও না সুন্দরী, তোমার এই ভরা কাকের কলসার জল দেখে আমার যে বড্ড পিপাসা পেয়েছে গো। আর শয়তান, সামনে দেখতে পাচ্ছ না সরোবর? সরোবরে জল খেতে পারছো না? আমার সুন্দর কলসে জল আমি খেতে দেবো? না রে না, আমি যে কখনই খেতে দেবো না। কি বলছো সুন্দরী? এই সরোবরের জল আর তোমার ভরা কাকের কলসার জল যদি এক হতো, আমি কি তোমার কাছে কখনো জল পান করতে চাইতাম? শুধুমাত্র একটি বারে দাও না সুন্দরী। বালা, তাহলে তুমি আমার ঘরে কনসের জল খাবে? হ্যাঁ সুন্দরী। বেশ বালা, দূরে থাকলে তো হবে না, আমার কাছে এসো, দু হাত একটু করে বসো, আমি শ্বশুর করে ঢেলে দেবো, তুমি ঢাক করে খাবে। এইটা হলো প্রেমের মানুষের কথা। তবে এত বিলম্ব কেন সুন্দরী? দাও, তুমি আমায় শিগগির করে জল দাও। এসো বালা, তোমাকে না দিয়ে আমি থাকতে পারবো না বালা। এসো সুন্দরী, এসো সুন্দরী, দাও গো। শয়তান, লম্পট, তুমি লজ্জা করে না? সুন্দরী, লজ্জার কথা বলছো? আরে তুমি আমায় যে সময় স্বপ্ন দিতে গিয়েছিলে, সেই সময় তোমার লজ্জা কোথায় ছিল? বালা, তোমাকে আমি কখন স্বপ্ন দেখছি বালা? তোমার মনে পড়ছে না? ও না বলে না। এবার স্বপ্নে দেখেছি তোমায় নররূপ প্রতিহাই রে। বালা, আরে কাকের কলসা রেখে করহ প্রীতি। না। এসো। স্বপ্নে দেখেছি তোমায় নররূপবতী, কাকের কলসা রেখে করহ প্রীতি। এসো, এসো সুন্দরী। এসো সুন্দরী, এসো। এই কাকের কলসা রেখে একটিবার তুমি আমায় প্রেমে ভালোবাসা নিবেদন করে দে। এসো। না।
বলছো সুন্দরী? হ্যাঁ বলো। হয়ে নাম বচন বালারে বানিয়ারি দুলাল হয় আচ্ছা না বলো বচন বালারে বানিয়ারি দুলাল হয় আমাকে না মন্দ বলার লোক না বলিবে ভাল হয় আচ্ছা না বলো বচন বালারে বানিয়ারি দুলা আমাকে না মন্দ বলার লোক না বলিবে ভাল না বলো বচন বালারে এবারে আর দুলাল আমাকে না মন্দ বলার লোক না বলিবে ভাল কি বলছো সুন্দরী? হ্যাঁ এই সমস্ত কথা বলা আমাকে একদম উচিত হয়নি। না বালা তবে সুন্দরী, সাত সকালে তোমার সঙ্গে যেহেতু এই সরবণী তীরে সাক্ষাৎ হয়েছে, তবে একটি আমার ছোট্ট প্রশ্নের উত্তর দিতে পারবে? বলো বালা এবার কার ঘরের সুন্দরী তুমি পঙ্খী বহে যাও হাই সরবণী হয়েছে দেখা পরিচয় নাও। কার ঘরের সুন্দরী তুমি পঙ্খী বহে যাও সরবণী হয়েছে দেখা পরিচয় নাও। একবারেই সরবণের তীরে সত্য পরিচয় জানিয়ে না বালা তুমি আমার রাস্তা ছেড়ে বালা কি করে ভাবো যে তোমার পরিচয় না পাওয়া মাত্র তো আমি তোমার রাস্তা ছেড়ে দেব? বালা আমার সত্য পরিচয় জানলে তুমি আমার রাস্তা ছেড়ে দিতে বালা। অবশ্যই দেব। বেশ বালা হই চম্প ওলার মহাদানি বালা সে হবে মোর স্বামী হয় আচ্ছা আচ্ছা চম্পলার মহাদানি বালা সে হবে মোর স্বামী হয় রে সে তো তোরা ওয়াদানি সে হবে তোমার স্বামী। চম্পলার মহাদানি বালা সে হবে মোর স্বামী আচ্ছা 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 সে তো তোমার আপন মামা আমি তোমার ভাই চম্পলের মহাদানি বালা সে হবে মোর স্বামী সে তো তোমার আপন মামা আমি তোমার মা আমি সন্তান মামি হ্যাঁ একই স্বপ্ন হয়ে গেল গো। শেষে এই সাত সকালে সরবণী তীরে এসে আমি মামিমার সঙ্গে। আচ্ছা সুন্দরী, তুমি কি আমার সত্যিকারের মামি? হ্যাঁ বালা তোমার যে আমি সত্যিকারের মামি বালা ওগো ওগো সুন্দরী, না না সুন্দরী নাই, ওগো মামি। এই সরবণী তীরে তোমাকে আমি চিনতে না পেরে অনেক কটু কথা মন্দ কথা বলেছি, পারলে তুমি আমায় ক্ষমা করে দিও। আমি ঘরে ফিরে গেলাম মামি। ও শয়তান ভুল করতে পারো ক্ষমা চাইতে পারো না হ্যাঁ এইটা আবার কি ধরনের কথা মামি? ভুল করতে পারো ক্ষমা করতে পারো না? ক্ষমা চাইতে শিখি ও ক্ষমা চাইতে বলছো? হ্যাঁ বালা মামি গো, ছোট থেকে বড় হয়েছি কোনোদিনই কারো কাছে ক্ষমা ভিক্ষে চাইনি, তুমি শিখিয়ে দেবে? বেশ বালা তাহলে তোমাকে আমি শিখিয়ে দিচ্ছি। আমার কাছে এসে বলতে হবে মামি মা আমাকে ক্ষমা করে দাও, তবে যে আমি তোমাকে ক্ষমা করে দেবো বালা। বাবা এত বড় কাজ করতে হবে? হ্যাঁ বালা তবে বেশ মামি, ভুল যেহেতু করেছি তোমার কাছে গিয়ে আমি অবশ্যই ক্ষমা চেয়ে নেবো মামি। হ্যাঁ এসো।
এসো মামি, এসো মামি, আমায় তুমি এবার মামি করণ করলে দোষ কিছু নাই হাইরে। মামি করণ করলে দোষ কিছু নাই। আরে রাধা কৃষ্ণের কি সম্পর্ক শাস্ত্রে দেখো। মামি করণ করলে দোষ কিছু নাই। আরে রাধা কৃষ্ণের কি সম্পর্ক শাস্ত্রে দেখো। মামি করণ করলে সুন্দরী দোষ কিছু নাই। আর রাধা কৃষ্ণের কি সম্পর্ক শাস্ত্রে দেখো তাই। এসো সুন্দরী আমার কাছে এসো। ওই রাধা কৃষ্ণ রে বালা দেবতার মিলন হয় রে। সুন্দরী রাধা কৃষ্ণ রে বালা দেবতার মিলন হয় রে। মানুষ হয়ে দেবতার তুলনা কিছু কি কারণ হয় রে। আচ্ছা রাধা কৃষ্ণ রে বালা দেবতার মিলন। মানুষ হয়ে দেবতার তুলনা কিছু কি কারণ। রাধা কৃষ্ণ বলল দেবতার মিলন মানুষ হয়ে দেবতার তুলনা দিচ্ছ কি কারণ। সার সংসারে তোমার এই ধর্মের কাহিনী। এসো এসো আমার কাছে এসো। এসো আসবি না। এরা সুখে যদি ও সুন্দরী না করো বিরতি হয়। আরে সুখে যদি ও সুন্দরী না করো বিরতি। আরে না ঠাই ভাঙিব তোমার কাঠের কলসি। সুখ যদি ও সুন্দরী না করো বিরতি। না ঠাই ভাঙিব তোমার কাঠের কলসি। এসো এসো বলছি। এসো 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 বলছি। কোথায় কত দূরে বেরিয়ে যাবে সুন্দরী। আমি তোমার পিছনে ধাওয়া করবো। দাঁড়াও দাঁড়াও সুন্দরী। বাঁচা এসো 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 আমার কাছে এসো। এসো এসো আসবে না। এরা সুখী যদি ও সুন্দরী নাদ মধু দান হয়। আর জোর করিয়া আমি তোমায় করবো অপমান। সুখ যদি ও সুন্দরী নাদ মধু দান। জোর করিয়া আমি তোমায় করবো অপমান। এসো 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 কি বললে? এই সমস্ত কুকীর্তির কথা
তুমি আমার চম্পকবাসীদের গিয়ে বলবে হ্যাঁ বলো। তবে হলে তো তোমায় আর একটিবার আমি এই সরোবরের তীরে আমি তোমায় জড়িয়ে প্রাণের ভয় অপূর্ব সুন্দরী বানিয়ে নিয়েছে। তুমি যাওয়ার আগে আমার একটি কথা শুনে যাও সুন্দরী, যাহা কিছু করেছি সরোবরের তীরে আমার এই জৈবনের তাপে, এই কথা যদি গিয়ে বলো চম্পকনগরে, কি করতে পারি আমার মাহায়ার বাফে।